হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো ওয়েলকাম আওয়ার চ্যানেল বার্ডস লাভার। তো এই দেখো, আমি আবারও তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা একটু অন্যরকম। তোমাদেরকে আমি আজকে নতুন নতুন দিদির সাথে দেখা করাবো। এদের সাথে তো তোমার দেখা হয়েই গেছে, তো আজকে তোমাদের নতুন অতিথিদের দেখাবো। তো চলো দেখে নেওয়া যাক কতগুলো নতুন অতিথি এলো আমাদের ঘরে। সবাই জানিও কেমন লাগলো ভিডিওটা। এই ঘরে কটা দেখো, কত ছোট ছোট নতুন অতিথিরা চলে এসছে আমাদের ঘরে। তো তোমরা সবাই ওদেরকে ওয়েলকাম করো। চলো দেখে নেওয়া যাক আর একটা ঘরে কটা অতিথি এলো। তো এই ঘরে তো একদম পুচকু পুচকু দুটো অতিথি চলে এসছে। চলো দেখে নেওয়া যাক আর একটা ঘরে কটা অতিথি এলো। তো এখানে এখনো অতিথি আসেনি, এই ঘরে অতিথি আসেনি। সবাই জানিও ভিডিওটা কেমন হয়েছে, আর এইভাবেই আমার পাশে থেকেও। তোমরা অনেকেই আমার ভিডিও দেখেছো, লাইক করেছো, তো সবাইকে থ্যাংক ইউ। চ্যানেলটাকে আরও বেশি বেশি সাবস্ক্রাইব করো। আমি তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, থ্যাংক ইউ আমার পাশে থাকার জন্য।